ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জন্ম ধন্য হয়েছি ধন্য গো। নমস্কার। ভারত আমার ভারতবর্ষ, ভারত আমার ভারতবর্ষ এই অনুষ্ঠান স্বাধীনতা সংগ্রামের উপর ভিত্তি করে আমাদের দেশের দেশপ্রেমীদের চেনার ও জানার অনুষ্ঠান। সমস্ত বিশ্বকে আমাদের জানার প্রয়োজন আছে, তারও আগে প্রয়োজন আছে আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামী ও দেশপ্রেমীদের চেনার ও জানার, যাদের আত্মবলিদানে আজ আমরা স্বাধীন। ভারত আমার ভারতবর্ষ অনুষ্ঠানটি স্বাধীনতা সংগ্রামীদের স্মরণ ও বরণ করার অনুষ্ঠান। প্রতি রবিবার ইউটিউব টাচ অডিও অ্যান্ড ভিডিও প্রোডাকশন চ্যানেলে এই অনুষ্ঠান আপনারা দেখতে পাবেন। প্রতি রবিবার একটি করে পর্ব থাকবে স্বাধীনতা সংগ্রামীদের সংক্ষিপ্ত জীবনীর উপর, আমাদের দেশের ইতিহাস ও দেশপ্রেমীদের জীবনী জানতে। সমস্ত ভারতবাসীর কাছে আবেদন রাখছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী বীর বিপ্লবী দেশপ্রেমী, যাদের সংগ্রামে, যাদের আত্মবলিদানে আমরা স্বাধীন, তাদের সবাইকে আমরা চিনি না, জানি না। সেই কারণে এখন থেকে এই অনুষ্ঠানে পরিচিত বিপ্লবীদের সাথে সাথে অপরিচিত, অর্থাৎ সেই অর্থে যাদের একেবারেই পরিচিতি নেই, সেই সমস্ত বীর সন্তানদেরও কথা বলবো। তাদের সংক্ষিপ্ত জীবনীও তুলে ধরব আপনাদের সামনে। হে পথিক, তুমি একা, আপনার মনে জানি না কেমনে অদাখারে পেলে দেখা। যে পথে পড়েনি পায়ের চিহ্ন, সে পথে চলিলে রাতে। দুঃসাহসী বিপ্লবী বীর শহীদ সূর্য সেন। জন্ম হয়েছিল 1894-এর 22শে মার্চ আর মৃত্যু হয়েছিল 1934-এর 12ই জানুয়ারি। তিনি সকলের কাছে মাস্টারদা নামে পরিচিত ছিলেন। চট্টগ্রামের উমাতারা উচ্চ বিদ্যালয়ে তিনি শিক্ষকতা করতেন। 1924-এ তাঁকে 4 বছরের জন্যে বিনা বিচারে আটক রাখা হয়। তার অধিনায়কত্বে চট্টগ্রামের অস্ত্রাগার বিপ্লবীরা দখল করেছিলেন। তিনি গোপনে বিপ্লবীদের পরিচালনা করতেন। 1933-এ তাঁকে গ্রেপ্তার করা হয় এবং 1934-এর 12ই জানুয়ারি তাঁকে ফাঁসি দেওয়া হয়। মাত্র 40 বছর বয়সে এই বিপ্লবী বীর দেশের জন্য শহীদ হয়েছিলেন। টাচ অডিও ভিডিও প্রোডাকশনসের পক্ষ থেকে আমি আলপনা এই বিপ্লবী বীরকে জানাই আমাদের অন্তরের শ্রদ্ধা। ধন্যবাদ। ভারত আমার ভারতবর্ষ অনুষ্ঠানের পরবর্তী পর্ব আবার আপনাদের সামনে নিয়ে আসব আগামী রবিবার। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানিয়ে অনুষ্ঠান এখানেই শেষ করছি। ধন্যবাদ। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জন্ম ধন্য হয়েছি ধন্য গো।